এখন কথার মধ্যে কথা আপু, হ্যাঁ বলেন ভাই। আপু থেকে কি অন্য কিছুতে যেতে পারি? ভাই আমি গরিব জনতা পার্টির সদস্য ভাই, আমাদের সাথে কোনো জায়গায় যাওয়া যায় না ভাই। আপু থেকে কি এক ধাপ এগিয়ে কোনো একটা অন্য নামে ডাকবো? আপু থেকে এক ধাপ এগিয়ে হ্যাঁ, আপু থেকে এগিয়ে আপনি আপা বলে ডাকতে পারেন। আপা বললে বিষয়টা হলো না, আপু থেকে আন্টিতে যাই। আন্টি এই হ্যাঁ। ব্যাপার না, আন্টিরা আমার অনেকেই, আমি ছোট যখন আমি ক্লাস 6 এ পড়ি তখন তো আমি আন্টি হয়ে গেছি, আই মিন খারাপ মাইন্ড করেন না, পরে সমস্যা নাই, পরে আন্টি থেকে আই লাভ ইউতে গেলাম। আন্টি থেকে আবার আই লাভ ইউ তো কেমনে যাই মিয়া? তোর তো ক্যারেক্টার খারাপ মিয়া, তুমি তাহলে তোমার আন্টিদেরকে তুমি আই লাভ ইউ বলো না? ক্যারেক্টার খারাপ এটা কি আপনি আজকে জানলেন? এটা তো আমার জন্মের পরের থেকে ক্যারেক্টার খারাপ। চোখের ব্যান্ডেজ খোলার পরে ডাক্তার রোগীর জিগাইতে চাই, তুমি কি দেখতে চাও দেখছে কৌসা মারে। হ্যাঁ রোগী শালার পর শালা হলো সিটার, বুঝছেন? শালাই কইতেছে, কয় স্যার আমি তো কিছুই দেখতেছি না, সবকিছু না আন্দার আন্দার ঠেহে। ডাক্তার তো বুঝা গেছে, কয় ও তো আমার টেহে দিব না, এর লিগে এই কথা কইতেছে। এখন ডাক্তার তো মনে করেন আরেক পুংটা, আমার বন্ধু আকাশের যাইতে বেশি পুংটা। ডাক্তার হইলো আর নার্সে ডাক দিছে, কয় নার্সে নাই গেছে। নার্স যার পরে কইছে সবকিছু খুলে ওর সামনে খাড়াই থাক। আর নার্সে কইছে, নার্স কি আর খুইলা না থাকে খাড়াই থাকে পারে? নার্স তো দেখ কিছু খুইলা খাড়াই দিছে ওর সামনে, ঠিক আছে। এখন কতক্ষণ পরে বুঝছেন না, ডাক্তার তো সেই খিলখিলে আইসা দিছে, সেই খুশি হয়েছে। এখন ডাক্তার খুশি মুশি ওই রোগীরে কইতেছে, এই মাদার তুই সে কিছু দেওয়াস না, তাহলে তোর খারাইলো কেমনে? আমার এক বন্ধু বোনে বিদেশ যাবো, বুঝছেন? এখন হালা হলো নেশাট্টি। আচ্ছা গেছে মেডিকেল করবে, আর বিদেশ গেলে তো মেডিকেল ছাড়া মনে করেন ঢুকার দিব না অন্য দেশে। এখন মেডিকেল করার যাওয়ার পরে ওই প্যাথোলজিস্ট কইতাছে, না প্যান খুলেন না, কইতাছে কি ডপ টেস্ট করা লাগবে। এখন ডপ টেস্টের কথা হয় না, আমার বন্ধুর বেশি তো লক। কয় হাই হাই, কয় কি আমি কালকে রাতে কেবল খাইছি, এখন যদি আমার মুড টেস্ট করে তাহলে তো আমার শেষ। এখন আমার বন্ধুরা আবার মনে করেন ব্রেন 100 বউরে হাতে করে নিয়ে গেছে। এখন প্যাথোলজিস্টে 2টা টিউব দিছে যে দুইজনে নিয়ে আহেন গা। হালাই গেছে বাথরুমে, যাওয়ার পরে আর বউ তো মনে করেন মুই টিউবটা ভরছে। এখন ও ওর বউরে কতক্ষণ পরে কইতাছে, কয় শোনা আমি তো সকালবেলা পানি খাই নাই, আমার তো মুত আসতেছে না, তুমি আমার টিউবটা ভরে দাও। দুইজন একই দিকে, ঠিক আছে কোনো সমস্যা নাই। এখন ওর বউ আবার মনে করেন সরল মনে এটা দিয়ে দিচ্ছে, দিয়ে দেওয়ার পরে প্যাথোলজিস্টের কাছে নিয়ে জমা দিচ্ছে। এখন এই প্যাথোলজিস্ট মাদার আর এক পুংটা কয় আপনারা বহেন, 2 ঘন্টা সময় লাগবে রিপোর্ট দিতে। বইটা রয়েছে, 2 ঘন্টা পরে প্যাথোলজিস্ট আইছে, আইসা হেরাই